Dear students, hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Dear students, you know about the present situation of the world. We are passing a very critical moment at this time. But our Honorable Headmaster has taken the decision to run the online class before you. Last year we had also taken a lots of classes on our YouTube channel, and this year also our Honorable Headmaster, for thinking yourself, for the betterment of yourself, he has taken the decision to continue the online class. So dear students, today I am going to take a class with the students of class 9. My topic is simple to complex. Dear student, it's a very important and vital topic for you, and you know in English grammar there are 60 marks and 10 marks for transformation of sentence. This item is included in transformation of sentence. Okay, simple to complex. So there are some rules for simple to complex, and I think today I will discuss all the rules from simple to complex. And after discussing my rules, if you follow my classes attentively, I think it will be clear to you and you can easily change from simple to complex. Okay, so dear students, for your better understanding, I will also try to take my class in Bangla. Okay, so dear student, simple to complex. Pehle amra jani what is simple sentence and what is complex sentence. Simple sentence means sorol bakko, complex sentence means jotil bakko. Pehle amra sorol bakko theke jotil bakko te rupantorito korbo. In simple sentence e ekta subject ebong ekta verb, there is one subject and one verb thake. In complex sentence there are two clause, duita bakko thake, bujcho, duita bakko thakbe ebong ei clause gulo bibhinno dhoroner conjunction dara jukto thakbe, since, as, because, though, that, so that, in order, that, if, thik ache, because, erokom egulo dara jukto thakbe. Tahole duita clause jodi duita bakko dekho ebong egulo jodi conjunction dara jukto thake tahole bujbe etake complex sentence. Ar tahole amra simple theke ekta bakko thake amra duita bakko banabo. একটা বাক্য থাকে আমরা কি করবো, সিম্পল সেন্টেন্স হচ্ছে একটা বাক্য. ওকে, তো আমি কিছু রোলস আলোচনা করতেছি, তোমরা খাতা কলম নিবে এবং রোলসগুলো তোমরাও নোট করে নিবে, কেমন? তাহলে তোমাদের জন্য ইট উইল বি ইজি ফর ইউ. ওকে ওকে, প্রথমে দেখো রোল ওয়ান. যদি বাক্যটি তাহলে তোমাকে বাস্তবে প্রেজেন্ট পার্টিসিপল কি, পার্টিসিপল তিন প্রকার. আমরা যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করবো তখন আমরা, আর পার্টিসিপলটা কোথেকে আসলো, ভার্বালস থেকে. কোথেকে? ভার্বালস. ভার্বালস হচ্ছে তিন প্রকার, পার্টিসিপল, ইনফিনিটিভ এবং জিরান. আবার পার্টিসিপলটা আবার তিন ভাগে ভাগ করা আছে, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, পারফেক্ট পার্টিসিপল. তাহলে যদি বাক্যটা পার্টিসিপল যুক্ত হয়, মানে ভার্বের সাথে প্রথমে আইনটি থাকবে এবং এটা ভার্বের সাথে আইনটি যুক্ত হয়ে একসাথে অ্যাজেক্টিভের কাজ করবে. কিসের কাজ করবে? অ্যাজেক্টিভের কাজ করবে. ধরো আমি এক্সাম্পলটা দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে. যেমন closing the door,
দরজাটি বন্ধ করে আমি আমার কাজে ফিরে গেলাম। ক্লোজিং দ্য ডোর, তাহলে এখানে ক্লোজিং দ্য ডোর পুরোটা একটা বাক্য, ঠিক আছে? তাহলে একটা একটা পার্টিসিপল, ঠিক আছে, প্রেজেন্ট পার্টিসিপল। ক্লোজিং দ্য ডোর আই ওয়েন ব্যাক টু ওয়ার্ক, তাহলে দরজাটা বন্ধ করে আমি আমার কাজে ফিরে গেলাম। তাহলে এই একটা বাক্যকে আমরা কি করব, এই যে ভার্ব ক্লোজের সাথে আইন যুক্ত, এটা একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করছে। কিসের কাজ করছে? ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে দেখো, ক্লোজিং দ্য ডোর আই ওয়েন ব্যাক টু ওয়ার্ক, মানে যদি এরকম হয়, প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত হয়, তাহলে তোমাকে কি করতে হবে, যদি বাক্যটা দ্বারা সময় বুঝায় তাহলে এখানে বাক্যের শুরুতে হ্যান দিবা, আর যদি বাক্যটা দ্বারা কারণ বুঝায় তাহলে এখানে বাক্যের শুরুতে সিন্স অথবা অ্যাজ দিবা। সিন্স এবং অ্যাজ এগুলো হচ্ছে কনজাংশন, এগুলো কি কনজাংশন। তাহলে এখানে দরজাটা বন্ধ করার পরে আমি কাজে ফিরে গেলাম, তাহলে এটা ধরো সময় বুঝেছে, তাহলে তোমাকে এখানে হ্যান দিতে হবে, হ্যান ইউজ করতে হবে, হ্যান। তাহলে হ্যান দিলা, তাহলে এই বাক্যের মধ্যে এখানে কোনো সাবজেক্ট নাই, তাহলে এই সাবজেক্ট হচ্ছে আই, আমার সম্পর্কে বলা হয়েছে, তাহলে আইটাকে তুমি এখানে নিয়ে আসবা। এবার দেখো, এখানে এখানে ভাবটা পাস্ট ফর্মে আছে, ওয়েন্ট, বইয়ের পাস্টটা কি ওয়েন্ট, তাহলে এটা যদি পাস্ট ফর্মে থাকে তাহলে এখানে প্রেজেন্ট পার্টিসিপলযুক্ত অংশ যে ভার্ব আছে ক্লোজ, ক্লোজিং, এটার আইনজি বাদ দিয়ে এটার মূল ওয়ার্ডটা হচ্ছে ক্লোজ, তাহলে ক্লোজ এটাও পাস্ট ফর্মে করবা, ক্লোজড হবে, ওয়েন আই ক্লোজড দা ডোর। তারপরে কমা, আই ওয়েন্ট ব্যাক টু ওয়ার্ক, তাহলে এই দ্বিতীয় এখানে দ্বিতীয় অংশটার আর কোনো কাজ রইল না। তাহলে এখানে তোমাকে কারণ বুঝলে সিন্সে, সময় বুঝলে হয়েন, তাহলে এটা সময় বুঝেছে, আমরা হয়েন দিলাম, সাবজেক্টটা এখানে নিয়ে আসলাম, এটা পাস্ট ফর্মে আছে, তাহলে এখানে এটাকে পাস্ট ফর্ম করলাম, এখানে বাকি অংশটা লিখলাম, কমা দিলাম, দ্বিতীয় বাক্য যা আছে, দ্বিতীয় অংশটা যা আছে তা দিলাম, ঠিক আছে? তাহলে তোমরা এটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে রুলসটা হচ্ছে, সাবজেক্ট প্লাস, যদি সাবজেক্ট, দেখো এটার আগে কিন্তু সাবজেক্ট নাই, আর এখানে সাবজেক্ট প্লাস যদি প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত হয়, প্রেজেন্ট পার্টিসিপল, সাবজেক্ট প্লাস প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত যদি হয়, তাহলে এক্সাম্পল, দ্য বয় প্লেইং ইন দ্য ফিল্ড ইজ মাই ব্রাদার, দ্য বয় প্লেইং ইন দ্য ফিল্ড ইজ মাই ব্রাদার, তাহলে সাবজেক্ট এখানে হলে দা বয়, এরপরে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে প্লেইং ইন দ্য ফিল্ড, ইজ মাই ব্রাদার, তাহলে যে বালকটা মাঠে খেলতেছে সে হচ্ছে আমার ভাই, সে হচ্ছে আমার ভাই। তাহলে এরকম হলে তুমি কি করবা, সাবজেক্টটা আগে দিবা, এখানে দা বয়টা তুমি লেখলা, দা বয় লেখলা, তারপরে দা বয়টা হচ্ছে ব্যক্তি, ব্যক্তি যদি হয় তাহলে এখানে তোমাকে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন মানে যেটা যেটা যে প্রোনাউন দুইটা সেন্টেন্সকে একসাথে যুক্ত করে, এগুলোকে রিলেটিভ প্রোনাউন বলা, প্রোনাউন আট প্রকারের মধ্যে রিলেটিভ প্রোনাউন একটা, ঠিক আছে? তাহলে এখানে দা বয়ড হচ্ছে ব্যক্তি, ব্যক্তি হলে ব্যক্তির পরিবর্তে রিলেটিভ প্রোনাউন হু বসে, তাহলে দা বয় হু, দা বয় কি হবে হু। তারপরে এটা তাহলে এটা এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এই জায়গাটাতে তুমি প্রেজেন্ট কন্টিনিউসে বানাও, তাহলে হু ইজ, হু এর সাথে কি হবে, এখানে হু দ্বারা দা বয়ের বুঝেছে, তাহলে হু এর অ্যান্টিসিডেন্ট হচ্ছে দা বয়, তাহলে বয়ের সাথে ইজ হবে, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে এখানেও ইজ হবে। তারপরে প্লেইংটা দাও, তাহলে দা বয় হু ইজ প্লেইং ইন দ্য ফিল্ড therefore he is my brother,
ইজ ভাই, যে মাঠে খেলছে সে হচ্ছে আমার ভাই। ঠিক আছে, দা বয় হু ইজ স্টেইং ইন দ্য ভিলেজ, তাহলে তাহলে আমরা দা বয় রিড প্রোনাউন হু দিলাম, তারপরে এটা প্রেজেন্ট টেন্স আছে এখানে ইজ দিলাম, কারণ হু দ্বারা দা বয় বলছে, দা বয় সিঙ্গুলার ইজ দিলাম, ফর প্লেইং ইন দ্য ফিল্ড ইজ মাই ব্রাদার। তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো? এখন আমি আমার আরেকটা রুলস লিখছি, রুল থ্রি। তোমরা খাতা এগুলো উঠিয়ে নিবা সাথে সাথে। রোগ সিদ্ধ হচ্ছে যদি বাক্যটি সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট প্লাস প্রেজেন্ট পার্টিসিপল প্লাস প্রেজেন্ট পার্টিসিপল হয়। যদি বাক্যটি সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট প্লাস প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত হয়। ঠিক আছে, তাহলে দেখো এক্সাম্পল, আই স এ বার্ড ফ্লাইং, তাহলে এখানে আই হচ্ছে একটা আই সাবজেক্ট, স ভার্ব, এ বার্ড হচ্ছে অবজেক্ট, আর ফ্লাইং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে এরকম যদি হয় তাহলে আমরা কি করব? এটা একদম ইজি। আমরা এখানেও আমরা রিলেটিভ প্রোনাউন হু হুইচ দ্যাট, হু এবং হু ইউজ করবো আমরা ব্যক্তির পরিবর্তে, আর দ্যাট ইউজ করবো এবং হুইচ ইউজ করবো বস্তুর পরিবর্তে। কেমন? তাহলে দেখো, তাহলে তুমি এখানে আই স এ বার্ড সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট তুমি লেখো। এবার এই অবজেক্টটা রিলেটিভ প্রোনাউন দিতে হবে। এই অবজেক্ট হলো এ বার্ড, এ বার্ড হলো প্রাণী, তাহলে এটার পর একটা একটা এটার পরিবর্তে হুইচ বসবে, কি বসবে? হুইচ। এবার যেহেতু এটা পাস্ট টেন্স, আই স সটা পাস্ট টেন্স না, তাহলে তোমাকে এখানে এ বার্ডের সাথে ওয়াজ ইউজ করতে হবে, পাস্ট টেন্সের ওয়াজ, হুইচ ওয়াজ এফার ফ্লাইং, হুইচ ওয়াজ ফ্লাইং, তাহলে তোমরা বুঝতে পারছো তাই না? আই স এ বার্ড হুইচ ওয়াজ ফ্লাইং, তাহলে তাহলে এ বার্ডের রিলেটিভ প্রোনাউনটা বসাইলাম, তাহলে এই হুইচ দ্বারা এ বার্ডের প্রতি সেটা পাস্ট টেন্স থেকে এখানে ওয়াজ বসলো, আর এখানে প্রেজেন্ট পার্টিসিপল অংশটা বসে গেল। ঠিক আছে, তিনটা রোলস আমি আলোচনা করলাম। রোল নাম্বার ফোর, রোলস নাম্বার ফোরে দেখো, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ প্লাস নাউন, নাউন যুক্ত যদি হয় তাহলে এক্সাম্পল, আই স এ লেম ম্যান, আই স এ লেম ম্যান, তাহলে এখানে সাবজেক্ট হলো আই, ভার্ব হচ্ছে স, তারপরে লেম হচ্ছে অ্যাডজেক্টিভ, আর নাউন হচ্ছে এ ম্যান। তাহলে এরকম যদি হয় এগুলো হচ্ছে তোমার রিলেটিভ প্রোনাউন ইউজ করে তোমাকে সিম্পল থেকে কমপ্লেক্সে পরিণত করতে হবে। কেমন? তাহলে দেখো, তাহলে প্রথমে লেখবা সাবজেক্টটা, লেখবা আই, ভার্ব লেখলা স, তারপরে আর্টিকেল এ লেখলা, আর এই নাউনটা লেখলা আই স এ ম্যান। ঠিক আছে, এত রূপ লেখলা আই স এ ম্যান। এবার এ ম্যানের রিলেটিভ প্রোনাউনটা তোমাকে দিতে হবে। এ ম্যানের রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, এ ম্যানের রিলেটিভ প্রোনাউনটা কি? হু।
মানে রিয়েল ডিপেন্ডেন্ট হচ্ছে হু এ মানে ব্যক্তি ব্যক্তি হলে রিয়েল ডিপেন্ডেন্ট হু হয় তাহলে এখানে ছড়া পাস্ট টেন্সে আছে তাহলে এ মানের সাথে ওয়াজ হবে কি হবে ওয়াজ হবে হু ওয়াজ আই সো এ ম্যান হু ওয়াজ লেম আমি একটা মানুষ দেখলাম যে হচ্ছে লেম মানে খোরা লে হচ্ছে কি লেম হচ্ছে খোরা ঠিক আছে তারপর দেখো আরেকটা এক্সাম্পল দিলাম আই স an honest man I saw an honest man তাহলে I saw তাহলে এখানে এইটা ভায়াল থেকে এন হইছে কিন্তু এখানে আমরা যদি ম্যানটা নিয়ে আসবো ম্যানের সব ম্যানটা এটা আমরা কনসোনেন্ট তাহলে এ থাকবে I saw a man ওই ওইটার মত নেই তাহলে এ মানে রিলেটিভ প্রোনাউন হলো হু তাহলে হু দাও যদি এখানে যদি বস্তু হইতো বা প্রাণী হইতো তাহলে দ্যাট দিতা কি দিতা হুইচ তো বা দ্যাট দিতা তাহলে হু এটা পাস্ট টেন্স ছিল আবার ওয়াজ হবে হু ওয়াজ তাহলে অ্যাডজেক্টিভ পে এখানে বসে যাবে হু ওয়াজ অনেস্ট হু ওয়াজ কি হবে হু ওয়াজ অনেস্ট হু ওয়াজ অনেস্ট ওকে ডিয়ার স্টুডেন্ট আই হ্যাভ ডিসকাসড ফোর রোলস ফর ইউ আই থিঙ্ক ইউর আইডিয়া ইজ ক্লিয়ার নাও আই এম গোয়িং টু ডিসকাস সাম রোলস ফর ইউ রুল নাম্বার ফাইভ যদি বাক্যটি আমি এর আগে লেগেছিলাম যদি বাক্যটি তোমার প্রেজেন্ট পার্টিসিপেন্ট হয় আমি এখন একটা পাস্ট পার্টিসিপেন্টের উদাহরণ দিব যদি বাক্যটি সাবজেক্ট প্লাস পাস্ট পার্টিসিপেন্ট হয় আমি বলছিলাম যে পার্টিসিপেন্ট কত প্রকার তিন প্রকার প্রেজেন্ট পার্টিসিপেন্ট পাস্ট পার্টিসিপেন্ট পারফেক্ট পার্টিসিপেন্ট কেমন তাহলে সাবজেক্ট প্লাস পাস্ট পার্টিসিপেন্ট হয় যেমন দ্য কার ইম্পোর্টেড ফ্রম জাপান is running oil তাহলে যে এই যে দেখো এখানে ইম্পোর্টেড ভারতের ভারতের ফার্স্ট টাইম এটাকে পাস্ট পার্টিসিপেন্ট বলা হয় ইম্পোর্টেড ফ্রম জাপান যেটা জাপান থেকে আমদানি করা হয়েছে ইজ রানিং অয়েল এটা খুব ভালো চলে তাহলে আমরা এটা এখানেও আমরা কি করবো দা কার সাবজেক্টটা লিখবো এবার দা কার হচ্ছে বস্তু বস্তুর রিলেটিভ প্রণাম কি হয় আমরা বলছিলাম হুইচ হয় তাহলে হুইচ যেটা সম্প্রতি নিয়ে মানে জাপান থেকে আনা হয়েছে তাহলে এখানে এটা প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে হ্যাঁ এটা ভালো চলে তাহলে হ্যাজ বিন হবে হুইচ এর সাথে হ্যাজ বিন হুইচ হ্যাজ বিন এবার পাস্ট পার্টিসিপেন্ট দিয়ে দাও ইম্পোর্টেড এটা বলছিল এটা পাস্ট ফর্ম এখন এটা পাস্ট পার্টিসিপেন্ট হ্যাজ বিন এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপেন্ট ঠিক আছে এটা প্যাসিভে এটা কারো দ্বারা আনা হয়েছে হুইচ হ্যাজ বিন ইম্পোর্টেড ফ্রম জাপান is running oil ঠিক আছে তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো এখন আমি আরো কিছু রোলস তোমাদেরকে করাবো রোল ফাইভ সিক্স যদি বাক্যটি বিং যুক্ত হয় বিং যুক্ত হয় তাহলে দেখো এক্সাম্পল দিলে তোমরা ক্লিয়ার হবা দা ওয়াটার বিং ভেরি হট আই কুড নট ড্রিঙ্ক ইট দ্য ওয়াটার বিং ভেরি হট আই কুড নট ড্রিঙ্ক ইট পানিটা খুব গরম ছিল এই কারণে আমি এটাকে পান করতে পারলাম না তাহলে এখানে বিং আছে কি আছে বিং তাহলে দেখো এখানে আই কুড নট তাহলে এটা পাস্ট টেন্সে আছে তাহলে পাস্ট টেন্সে থাকলে বিং এর পরিবর্তে ওয়াজ এর হবে আর যদি এখানে বাক্যটা প্রেজেন্ট টেন্সে থাকতো তাহলে বিং এর পরিবর্তে এম ইজ আর হইতো বিং এর পরিবর্তে কি হতো এম ইজ আর হইতো তাহলে আমরা ওয়াটার দা ওয়াটার তাহলে পাস্ট টেন্স থাকলে ওয়াটার সিঙ্গুলার তাহলে এটার সাথে ওয়াজ হবে দা ওয়াটার ওয়াজ ভেরি হট সহজ এটা ভেরি হট কমা উঠে কমা দিলা আই কুড নট ড্রিঙ্ক ইট আই কুড নট
drink it. The water was very hot. I could not drink it. Clear? তাহলে being এর পরিবর্তে কি দিবা am is আর was আর এটা past tense হলে এখানে am is আর present past tense হলে was আর present tense হলে am is আর এটা past tense আছে তাহলে being এর পরিবর্তে was আছে water এর সাথে was বসে এবার দেখো আরেকটা নিয়ম রুল নাম্বার 7 যদি বাক্যটি টু ডট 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 টু টু যুক্ত হয় তাহলে আমি এটার ঘটনাকারে তোমাকে লিখে দিচ্ছি সাবজেক্ট প্লাস ভার্ব বসে প্লাস টু এর স্থলে সো বসে সো বসে প্লাস অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভটা বসে যাবে প্লাস টু এর স্থলে ড্যাট বসে কি বসে ড্যাট বসে তারপরে সাবজেক্টটা প্রথম সাবজেক্টটা আবার বসে তারপর এখানে ক্যান নট অথবা কুড নট বসে তারপর এখানে ক্যান নট অব্লিক কুড নট প্লাস টু এর পরে ভার থেকে পরে ভার্ব থেকে বাকি অংশ বসে বুঝছো টু এর পরে ভার্ব থেকে বাকি অংশ বসে এক্সাম্পল যেমন দ্য বয়স too dishonest to help the poor তাহলে এখানে টু টু স্ট্রাকচারটা কি টু টু যুক্ত হয় তাহলে এটা একেবারে সহজ সাবজেক্ট এবং ভার্ব বসবে সাবজেক্ট কোনটা দা বয় বসবে ভার্ব কোনটা ইজ বসবে এরপরে টু এর স্থলে সো গঠন অনুসারে লেখো সো এই অ্যাডজেক্টিভ ডিসঅনেস্ট এটা আছে এটা বসে যাবে ডিসঅনেস্ট কেমন তারপরে এই টু এর স্থলে দ্যাট বসবে কি বসবে দ্যাট তারপরে তুমি এই সাবজেক্টটা আবার এখানে নিবা তাহলে দা বয়টা এখানে নাউন এটার প্রোনাউনটা তুমি হি দাও দা বয়ের প্রোনাউনটা কি হি এবার তুমি ক্যান নট অথবা কুড নট দিবা তাহলে এখানে কখন ক্যান নট তখন কুড নট হবে যখন দেখবা যে এখানে প্রেজেন্ট টেন্স এম ইজ আর ইজ দা প্রেজেন্ট টেন্স তাহলে এখানে ক্যান নট হবে আর যদি এখানে ওয়াজ হবে তাহলে কুড নট হবে তাহলে এখানে প্রেজেন্ট টেন্স ইজ আছে তাহলে আমরা এখানে কি দিব ক্যান নট দিব কি দিব ক্যান নট হি ক্যান নট তারপর আমি কি দিছি টু এর পরে ভার্ব থেকে বাকি অংশ হেল্প দা পুয়ার হেল্প দা পুয়ার তাহলে আবার দেখো দা বয় সাবজেক্ট এবং ভার্ব বসলো টু এর জায়গায় সো বসলো এই অ্যাডজেক্টিভটা বসলো এই টু এর জায়গায় দ্যাট বসলো তারপর এই দা বয়ের প্রোনাউনটা এখানে বসলো এখানে এম ইজ আর থাকলে এখানে ক্যান নট হয় ওয়াজ আর থাকলে কুড নট হয় তারপর টু এর পরে ভার্ব থেকে হেল্প দা পুয়ার বসলো ক্লিয়ার তাহলে এই নিয়মটা তোমার কাছে সরাসরি ক্লিয়ার এবার রোল এই যে আমরা যাই রোল এই যে যদি বাক্যের মাঝে যদি বাক্যটি উদ্দেশ্যমূলক হয় উদ্দেশ্যমূলক হয় এবং বাক্যের মাঝে টু থাকবে কি থাকবে বাক্যের মাঝে টু থাকবে উদ্দেশ্যমূলক তুমি বাক্যটা দেখবে যেমন হি ওয়াক সাইড আমি একটা এক্সাম্পল দিলে তুমি ক্লিয়ার হয়ে যাবা আমি এক্সাম্পলটা উপরে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য তোমরা সবগুলা রোলস খাতায় লিখে ফেলবা হ্যাঁ আমি যে স্ট্রাকচারগুলো লিখে দিচ্ছি এগুলো খাতায় লিখবা তারপরে প্র্যাকটিস করবা তাহলে তোমরা এগুলো পারবা হ্যাঁ এগুলো একটু জটিল মনে হয় প্রথমে প্রথমে আসলে এত জটিল না তোমরা যত বেশি প্র্যাকটিস করবা তোমরা জানো তো প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট সো রোলসগুলো শেখার পরে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে তাহলে আমি এটা থেকে দিচ্ছি যদি বাক্যটি উদ্দেশ্যমূলক হয় তাহলে যেমন এক্সাম্পল হি ওয়ার্কস হার্ড
সে কঠোর পরিশ্রম করলো টু শাইনিং লাইট, আমি দিস ইজ এ বাক্যটি উদ্দেশ্যমূলক হয়, তাহলে কঠোর পরিশ্রম করার উদ্দেশ্যটা কিটা, যাতে সে জীবন উন্নতি করতে পারে, এটা হচ্ছে তার পারপাস বা উদ্দেশ্য, তাহলে উদ্দেশ্যমূলক হলে এই টু, ঠিক আছে, তাহলে উদ্দেশ্যমূলক হলে কি হবে, তুমি বাক্যটা পুরোটা লেখবা, এই হি ওয়ার্কস হার্ড, এখান থেকে তুমি টু এর এক পর্যন্ত লেখবা, তারপরে টু এর জায়গার মধ্যে তুমি সো দ্যাট দিবা, সো দ্যাট অর্থ একটা কনজাংশন, সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট দিতে পারো, তাহলে হি ওয়ার্কস হার্ড সো দ্যাট, সে কন্ট্রিবিউশন করছে যাতে, আবার এই সাবজেক্টটা এখানে দিবা, হি টা এখানে দিবা, দেওয়ার পর এখানে যদি বাক্যটা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এখানে হবে ক্যান অথবা মে, আর যদি এটা পাস্ট টেন্সে থাকে তাহলে হবে মাইট অথবা কুড, তাহলে এটা ওয়ার্কসটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে হি ক্যান হবে, সে কন্ট্রিবিউশন করে যাতে সে জীবনে উন্নতি করতে পারে, হি ক্যান শাইন ইন লাইফ, হি ক্যান শাইন ইন লাইফ, ওকে, তাহলে এটাও তোমাদের ক্লিয়ার। আমি আরেকটা বাক্য দিচ্ছি, রোল কত 9 মনে হয়, যদি বাক্যটি ইনস্পাইট অফ অথবা ডেসপাইট দ্বারা শুরু হয়, তাহলে এক্সাম্পল দেই, ইনস্পাইট অফিস বিং হেলদি হি ইজ লেজি, সে হেলদি থাকা সত্ত্বেও সে অলস, তাহলে ইনস্পাইট এর বাংলা অর্থ হচ্ছে সত্ত্বেও, আর ডেসপাইট এর পরে অপসারা ডেসপাইট এর বাংলা অর্থ হচ্ছে সত্ত্বেও, তাহলে একই কথা, ইনস্পাইট অথবা ডেসপাইট দ্বারা শুরু হলে তাহলে এটা সহজ, ইনস্পাইট অথবা ডেসপাইট বাদ দিয়ে তুমি দো অথবা অন্ধ লেখবা, এগুলো কনজাংশন, দো অথবা অন্ধ যে কোনো একটা দিয়ে তুমি করতে পারবা, দুইটা লেখবা না, আমি তোমাদের বুঝার সুবিধা তো দুইটা লেখাই দিচ্ছি, একটা লেখবা দো অথবা অন্ধ, যদিও দো অথবা অন্ধ মানে যদিও, তাহলে আবার এখানে দেখো, এখানে এই যে এটা হিজ, হিজটা হচ্ছে পসেসিভ ফর্মে আছে, এটার সাবজেক্টিভ ফর্মটা লাগবে, এটার সাবজেক্টিভ ফর্ম হলো হি, ইনস্পাইট তাহলে হি, দো হি, এবার দেখো এখানে বাক্যটা প্রেজেন্ট টেন্স আছে, হি ইজ লেজি, তাহলে প্রেজেন্ট টেন্স থাকলে বিং এর পরিবর্তে এম ইজ আর, আর যদি পাস্ট টেন্স থাকে তাহলে ওয়াজ হয়, তাহলে এখানে এম ইজ আর হবে, হি এর সাথে ইজ হবে, হি ইজ হেলদি, দো হি ইজ হেলদি, যদিও সে হেলদি স্বাস্থ্যবান, এরপরে যা আছে তা, হি ইজ লেজি, হি ইজ লেজি। ওকে ডিয়ার স্টুডেন্টস, নাও আই এম গোয়িং টু ফিনিশ মাই ক্লাস, অ্যান্ড বিফোর ফিনিশিং মাই ক্লাস আই ওয়ান্ট টু টেল ইউ দ্যাট আই হ্যাভ ডিসকাসড সাম রোলস ফ্রম সিম্পল টু কমপ্লেক্স, অ্যান্ড আই হ্যাভ অ্যাট ফার্স্ট ইউ হ্যাভ টু লার্ন দিস রোলস, অ্যান্ড আফটার লার্নিং দিস রোলস ফ্রম ইউর প্র্যাকটিস বুক ইউ শুড প্র্যাকটিস মোর অ্যান্ড মোর, ইফ ইউ প্র্যাকটিস মোর অ্যান্ড মোর আই থিঙ্ক your conception will be clear. So dear student, inshallah see you again in the next class, till then Allah Hafiz.